নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আজকেও আমাদের একজন সুপারভাইজার জয়েন হলো, এসি কোচ সুপারভাইজার। তো চলুন দাদার সঙ্গে আজকে পরিচয় করে নিই। দাদা, আপনার নাম কি? মোহাম্মদ শরীফ হোসেন। মোহাম্মদ শরীফ হোসেন। কোথা থেকে এসছেন? মালদা থেকে। মালদা? হ্যাঁ। আচ্ছা, মালদা মানে তো বিশাল ব্যাপার। মানে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর বা ওই দিকের লাইনে আলিপুরদুয়ার, আপনার শিলিগুড়ি, জলপাইগুড়ি, টোটাল ওই জায়গার লোকেরা কলকাতার লোককে তো বিশ্বাস করে না। বিশ্বাস করে না কলকাতার লোককে। আরে আপনিও মানছেন? হ্যাঁ, আমিও মানছি। কারণ মানে ওইদিকার লোকের সঙ্গে এদিকে প্রচুর ফটবাজি, চিটিংবাজি হয়েছে। অনেক হয়েছে। মানে ওই লোক কাজ দেওয়ার নাম করে অনেক লোক টাকা মেরে নিয়েছে, কাজ দেয়নি, অনেক কিছু করেছে। তাহলে আপনি কি করে বিশ্বাস করে এলেন? আমি অনেক দিন থেকে পিএনআর গ্রুপে জয়েন্ট আছি। আমি রোজই দেখছি ভিডিও, সব জয়েন্ট হচ্ছে। তারপরে আমি ঈদের আগে ফোন করেছিলাম দাদাকে যে আমি আসছি, তারপর আসা হয়নি, বললাম কি আমরা ঈদ পার করে তারপরে আসছি। আমি প্রায় 3 মাস আগে একটা ভিডিও দেখেছিলাম পিএনআর গ্রুপে, একটা দাদা জয়েন করেছিল। তারপরে যে ট্রেন অ্যাক্সিডেন্টটা হলো ওটাতে ওই দাদাকে দেখলাম নিউজে। তারপরে আমার পিএনআর গ্রুপে উপরে বিশ্বাসটা হলো কিনা রিয়েল কাজ, তার জন্য আমি এসেছি। যে কালকে হঠাৎ করে আমি উঠে গেছি ট্রেনে, হঠাৎ ট্রেনে ওঠার পরে আমি ফোন করছি দাদা আমি আসছি। মোটে তো দাদা বিশ্বাস করতে পারছিল না আসছে সত্যি। আবার হাওড়াতে এসে নেমে ফোন করলাম, পিয়া চলে এসেছি আমি। তারপর দাদা ভাই নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে জয়েন করলো আজকে এখানে। তো দেখতেই পাচ্ছেন দাদা যে মালদা থেকে একটা দাদাভাই কমার্স গ্রুপে আছেন। আমি আছি প্রায় 3 মাস থেকে। 3 মাস গ্রুপে আছেন। তো গ্রুপ থেকে দাদাভাই কিন্তু সমস্ত কাজ বিশ্বাস করে, পিএনআর গ্রুপ যে অরিজিনাল কাজ দেয় সেটা বিশ্বাস ভরসা করেই আজকে দৌড়ে এসছেন বা ছুটে এসছেন কাজের জন্য। কারণ পশ্চিমবঙ্গ এখন চোরচট্টা চিটিংবাজে ভরে গেছে, অরিজিনাল কাজ নেই, কাজ দেওয়ার নাম করে টাকা পয়সা মেরে দিচ্ছে। তো মেন কথা, আসল কথা জিজ্ঞেস করি, এখানে আসার পর কি দেখলেন? পিএনআর গ্রুপ কি আগে কোনো টাকা পয়সা নিচ্ছে? টাকা পয়সার জন্য কি চাপ দিয়েছে? কেউ চাপ দেয়নি তো? আচ্ছা, পিএনআর গ্রুপ কি আপনার কাছ থেকে অরিজিনাল কোনো ডকুমেন্টস নিয়েছে? জেরক্স কপি নিয়েছে, জানিয়েছে। আচ্ছা, পিএনআর গ্রুপ থেকে যা যা বলা হয়েছিল, যে আই কার্ড পাবেন, ড্রেস পাবেন, রিবন পাবেন, সেগুলো সব পেয়েছেন? কই দেখান। আচ্ছা, আই কার্ড, রিবন, ড্রেস সবই পেয়েছেন। আচ্ছা, সব কিছু পেয়ে খুশি তো? আচ্ছা, কাজ পেয়ে কেমন লাগছে? খুব ভালো লাগছে আমাকে। ভালো লাগছে? কাজ করবেন তো? আমি কাজ করার জন্য এসেছি, কাজ করব। আচ্ছা, কাজ ছেড়ে যাবেন না। আর একটা কথা, আপনি কিন্তু মালদা জেলার মানে একজন প্রতিনিধি বলতে গেলে, কারণ আপনি এখানে মন দিয়ে ভালোভাবে কাজ করলে একটু তো কষ্ট হবে, প্রথম সব কাজেই একটু একটু কষ্ট হয়। তো একটু যদি মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে পারেন, আপনি মালদার ছেলে আনতে পারবেন, বোঝাতে পারবেন তাদেরকে। হ্যাঁ, কারণ আপনি কিন্তু তাদের মুখ, আপনি তাদের বলতে পারবেন। ঠিক। তো দেখতে পেলেন আজকে আমাদের মালদা থেকে একজন দাদাভাই আজকে জয়েন করলো সুপারভাইজার পোস্টে। তো ভালোভাবে কাজ করো, পিএনআর গ্রুপ থেকে অনেক শুভেচ্ছা।